ঝড়ের মধ্যেও কাজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কানাডা একটা ঝড়ের দিন, আর শীতকালের ঝড়গুলো হয় ভয়াবহ। সবচেয়ে বড় প্রবলেম যেখানে রাস্তা থাকে স্লিপারি যদি স্নো হয়। এখন রাস্তায় প্রচন্ড আইসি হয়ে আছে। আমি রওনা দিচ্ছি আমার কাজ এখান থেকে প্রায় 50 কিলোমিটার। ড্রাইভ টাইমস হচ্ছে অ্যারাউন্ড 25 to 30 মিনিটস। আজকে যেহেতু রাস্তা স্লিপারি, আমাকে অনেক স্লো ড্রাইভ করতে হবে, অনেক কেয়ারফুলি। যেটা শেয়ার করা, আমরা কানাডায় আছি। আমাদের কাছ থেকে অফ নেওয়ার স্কোপ নাই বললেই চলে, যদি নিতান্তই ইমার্জেন্সি না হয়। এর মধ্যেও চলবে সব কিছু। আমি কাজে যেতে হবে আমাকে, কারণ আমার জায়গায় তো আমার কাজটা অন্য একজন করতে পারবে না। এটা হচ্ছে আমার পাঞ্চুয়ালিটি, ডেডিকেশন। হয়তো বাংলাদেশ হলে একটু ঝড় বৃষ্টি হলে আমরা অফিসে ফোন করে দিতাম যে আমি আজকে আসতে পারবো না, বাট এখানে ওইটা আমি করি না। কারণ এখানে এমন একটা জায়গা, কাজের চাইতে কাজের লোকের সংখ্যা অনেক বেশি এবং সবই স্কিলড। যদি আমার পারফরমেন্সে কোনো ঘাটতি পড়ে, দেখা যাবে যে নেক্সট উইকে আমাকে ইমেল করে দিচ্ছে যে ওই সাইডে তোমার যাওয়ার দরকার নেই, আমাকে আওয়ার কমিয়ে দেবে। তারপরে এটা আমার জন্য একটা সমস্যা হয়ে যাবে। এই হচ্ছে বিষয়। অনেস্টলি এই যে এখন আমি হাইওয়েতে উঠছি, হাইওয়ে মোটামুটি ফাঁকা দেখতেছি, কিন্তু দেখেন একটু পরপরই ফায়ার ব্রিগেডের গাড়ি, মানে যারা ব্যালেন্স রাখতে পারে নাই, চাকা স্কিপ করে আইল্যান্ডের সঙ্গে ধাক্কা খেয়েছে। এরকম জায়গায় জায়গায় দেখা যাচ্ছে গাড়ি আটকে গেছে বা ব্যালেন্স রাখতে পারে নাই। আর এই ঝোড়ো হওয়ার মধ্যে 100 কিলোমিটারের বেগে গাড়ি চলছে, বাতাস বইছে। এই হাইওয়েতে আরও বেশি, তো বাতাসে গাড়ির ব্যালেন্স রাখা খুব টাফ। একে তো স্লিপারি রাস্তা, আবার উইন্ড, হেভি উইন্ড। তো হয় কি, অনেক সময় লেন মতো গাড়ি রাখতে সমস্যা হয়, চাকা আঁকা বাঁকা হয়ে যায়। পাশের লেনে চলে গেলেই তো আরেকটা গাড়ির সঙ্গে আমার ধাক্কা লেগে যাবে। তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমি শেয়ার করি কারণ এই ঝড় ঝাপটার মধ্যে আমরা কাজে চলে যাই, কাজ করতে হবে। কাজ না করলে বেতন নেই, বেতন না করলে সংসার চলবে কীভাবে, আমরা চলবে কীভাবে? জীবন যুদ্ধে আমরা আসলে অনেক সংগ্রামী, আমরা যোদ্ধা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।